হ্যালো গাইস, ওয়েলকাম টু গেমার বয় এক্সট্রিম বাংলাদেশ। সো আমি কিছুটা অসুস্থ, কোভিড পজিটিভ, তাও ভিডিওটা করতেছি। সো লেটস স্টার্ট। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেকেন্ডারি সেট আপের অবস্থা। এই আমার কিবোর্ড, হেডফোনস সব আপনার উল্টা পাল্টা সাজানো। এগুলো সাজানোরও সেকেন্ডারি সেট আপটা ঠিক মতো টাইম পাই নাই, আর আমার মেইন সেট আপটা নিয়ে কাজ করার তো আরও টাইম নাই। সো আমরা আজকে একটা এটেক V100 চিপ, আপনার বলতে পারেন বাজেটের মধ্যে বেস্ট গেমিং কিবোর্ডের একটা। এটা সম্ভবত 850 টাকার মধ্যে আপনার পাওয়া যায়, প্রায় সবখানে অ্যাভেলেবেল। এটা বাংলাদেশ অনেক জনপ্রিয়। এই বক্সটা আমি কুরিয়ার খোলার সময় কিছুটা ছিঁড়ে ফেলছি। এই কিবোর্ডটার ব্যাক সাইডে কিছু কি বলবো, এটার সম্বন্ধে কিছু লেখা, এটেক V100 মডেলের কিবোর্ড। এটা মেকানিক্যাল কিবোর্ড না, নর্মাল কিবোর্ড। মেকানিক্যাল কিবোর্ড এত কম দামে কখনোই পাওয়া যায় না, বাট এটাই মেকানিক্যালের একটা ফিল দেওয়ার চেষ্টা করেছে। এটার RGB ইফেক্টগুলো ভালো, আর RGB ফিচারগুলোও এই বাজেটের অন্যান্য কিবোর্ডের চেয়ে ভালো। সো এখানে কি 10 মিলিয়ন ক্যাপাসিটি আছে কি এর। সো এটা ওপেন করে দেখি। ডিজাইনটা তো আপনার ভালোই মডার্ন মনে হইতেছে অনেকটা। আরও বাকি অন্যান্য যেগুলা ব্র্যান্ড আছে তাদেরও তো V100 মডেলের কিবোর্ড আছে, মানে জেনারেল V100 মডেলের কিবোর্ডের মতোই। শেট, আমি এখন ভাঙ্গে ফেললাম। সো বুঝতেই পারছেন আমি অসুস্থ, তাই আমার পিসিতে ভিডিও এডিট করারও মুড নাই। আমি হাতেই আজকে সব ফোন দিয়ে করব। অনেকদিন ভিডিও দিই না, ভাবলাম এই কোভিডে আইসোলেশন কোয়ারেন্টাইনের ভিতরে কি করব আমি, তাই আপনাদের বাইরে থেকে প্যাকেজিংটা অনেক ভালোই মনে হচ্ছে, হেভি। কিবোর্ডটা বললাম আমি, লাইটিং ইফেক্টগুলো ভালোই। নাইস, প্রিমিয়াম। সো আমি এখন বিছানায় কিবোর্ডটা আনলাম, আমার টেবিলটা সেকেন্ডারি সেট আপের ছোটো হওয়ায়। সো আমরা কি এখানে পলিথিনটা সরাই ফেলি। পলিথিনটা সরাইলে, ওয়াও, এটা বাংলাদেশি ব্র্যান্ডের কিবোর্ড নাকি? আমার তো জানাই ছিল না এটেক নামে বাংলাদেশে কোনো ব্র্যান্ড আছে। গেমিং কিবোর্ডে বাংলা লেখা। কিগুলা কিন্তু চাপতে অনেক আরামদায়ক। আমি জানি না এই কিগুলা রিমুভ করে আবার লাগানো যায় কি না। আমার আগে একটা মেকানিক্যাল কিবোর্ড কেনার আগে একটা নর্মাল কিবোর্ড ছিল, সেটা IMAX AK600। ওটাই মেকানিক্যাল কিবোর্ডের মতো কি রিমুভ করা যায় তো। এই IMAX-এর কিবোর্ড দাঁড়ান, ওইটা আমার এই AK600 কিবোর্ড, যেটা সেকেন্ডারি সেট আপ ইউজ করে, ওইটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা মেকানিক্যাল না হওয়া সত্ত্বেও কি রিমুভ করা যাচ্ছে। এই যে, আবার লাগাইও দেওয়া যায়, এই যে। সো এই কিবোর্ডটায় সেটা করা যায় কিনা জানি না, নতুন রিভিউয়ের প্রোডাক্ট, আমি এটাকে নষ্ট করলাম। সো AK600টা কিন্তু নর্মাল একটা পাতলা তার দেওয়া ছিল, এইটা অনেক হাই কোয়ালিটির একটা তার দেওয়া হয়েছে। মানে এই তারটাকে কি বলে এখন, কোভিডের মাঝখানে মাথা ঘুরতেছে, আর আমার রিভিউটার কোয়ালিটিও একেবারে নিম্নমানের হবে আমি জানি। যাই হোক, এই তারটা, এই কিবোর্ডটার একটা অ্যাডভান্টেজ সেল হওয়ার, কারণ এই তারটা অনেক হেভি। দেখতে পাচ্ছেন আমি ভারীভাবে টানছি, কিন্তু কিছু হইতেছে না। আর এটার USB কেবলটাও দেখতে সুন্দর। বাট কিবোর্ডটার একটা খারাপ দিক হলো, মানুষ আপনার এখন উইন্ডোজ 11-এর যুগ, উইন্ডোজ 11 আপডেট করার চিন্তা করতেছে। বাট এই কিবোর্ডটায় বাহিরের দিকে আপনাদেরকে দেখাই, বাহির থেকে কিবোর্ডটার মধ্যে আপনার এই যে কিবোর্ডটায় উইন্ডোজ 10-এর ডিজাইন দেওয়া আছে। এই যে এই জায়গায় উইন্ডোজ 10 থাকবে উইন্ডোজ কিতে, বাট কিবোর্ডটায় আসলে উইন্ডোজ কি এর মধ্যে উইন্ডোজ 10 নাই, উইন্ডোজ কি এর মধ্যে উইন্ডোজ 7-এর লোগো দেওয়া, এই যে। আর কিবোর্ডটায় কোনো বাংলা লেখা নাই। গেমিং কিবোর্ডে বাংলা লেখা থাকা উচিত না, বাট এই কিবোর্ডটা নর্মাল সাধারণ কিবোর্ডের মতো বাংলা লেখা।
সো চলেন কিবোর্ডটা আমরা এখন একটু কানেক্ট করে আপনাদেরকে দেখাই কেমন কাজ করে কালারগুলা। সো কোনটা টিপে কালার চেঞ্জ করতে হয় সেইটা আমি এখনও জানি না। ও তো আমি ম্যানুয়ালটায় পড়ে নিতেছি কিবোর্ডের, তারপর আপনাদেরকে লাইটিং ইফেক্টগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিবোর্ডটা আমার পিসির সাথে প্লাগ ইন করায় কি সুন্দর আপনার দেখা যাচ্ছে আপনার লাইটিং ইফেক্টগুলো। আপনারা মনে হয় আমার পা দেখে ফেলছেন। আমি সাধারণত আমার ফেস বা বডি পার্ট হাত বাদে কোনোটাই দেখাইতে পছন্দ করি না ভিডিওর মধ্যে। একসাথে অনেক সাবস্ক্রাইবার হলে ফেস রিভিল একদিন অবশ্যই করব, বাট আমার ওয়েব ক্যামেরা অবস্থা দেখতে পাচ্ছেন সেকেন্ডারি সেটআপে। বডি পার্ট দেখাইতে চাই না আমি, বিকজ আই এম নট দ্যাট বিউটিফুল। আমার কি বলবো, আল্লাহ তো সবাইকে সুন্দরভাবে বানাইছে, বাট আমি নিজেকে তো সবচেয়ে হ্যান্ডসাম দাবি করতে পারি না। একটু মজা করলাম আপনাদের সাথে। সো লাইটিং ইফেক্টটা এই কিবোর্ডটাকে আমি 5 স্টার রেটিং দিব। 3টা কালার আছে, রেড, পার্পল আর ইলেকট্রিক ব্লু। সো আমি ম্যানুয়ালটা দেখে দেখে কালারটা চেঞ্জ করে দেখাইতেছি আপনাদেরকে। FN প্লাস SL দিয়ে আপনার কালার চেঞ্জ করতে হয়। FN প্লাস SL, ওকে, FN প্লাস SL। এই যে এটা এবার হয়ে গেল, হইলো আপনার ব্লু, ইলেকট্রিক ব্লু, পার্পল, রেড, ইলেকট্রিক ব্লু, কুল। ইলেকট্রিক ব্লুটা একটু বেশি জোস, মডার্ন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতেছি, আধুনিকতা। ব্রাইটনেস বাড়া কমা করা যায় আপনার, ব্রাইটনেস নিয়ে আমি অত ইন্টারেস্টেড না। আর একটা লাইটিং ইফেক্টের দেখলাম, FN প্লাস PB প্রেস করতে হবে, তাহলে মেবি লাইটের কিছু একটা হবে। সো আমি সাধারণত গেমিং রিলেটেড ভিডিও দিয়ে থাকি, টেক রিভিউ খুব কম করি, আজকে করতেছি। এটা কোনো পেইড রিভিউ না, আমি গেম টেম খেলি সাধারণত, তা ভাবলাম একটা রিভিউ করি। সো এটা আপনার জ্বলতে থাকবে, নিপতে থাকবে বিভিন্ন কালারে। এটা হইল এই ফিচারটা FN প্লাস PB। আর কি আছে, মানে 3টা কালারে সরতে থাকবে আপনার। সো এখন আসি আপনার কিবোর্ডটার ব্যাপারে আমার মতামতটা কি সেইটা নিয়ে। সো বাজেটের মধ্যে আপনি কি কিবোর্ডটা নেবেন? ইয়েস, আপনার বাজেট যদি 500 থেকে 1000-এর মধ্যে হয় তবে অবশ্যই এটা আপনার চয়েস। এখন কিবোর্ডটা টাইপিং এক্সপিরিয়েন্স কেমন, সো সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি না। আমি কিবোর্ডটা টাইপ করে ইউজ করে দেখছি। টাইপিং এক্সপিরিয়েন্স আপনার অ্যাভারেজ এই প্রাইস রেঞ্জের কিবোর্ডের মধ্যে যা হয়। এখন আপনারা অবশ্যই এই বাজেটের একটা কিবোর্ডে মেকানিক্যাল কিবোর্ডের মতো একটা ফিল চাবেন না, আপনাদেরকে সেটা মাথায় রাখতে হবে যে বাজেটের বিষয়টা। সো কিবোর্ডটা দেখতে ভালো, সব কিছুই ভালো, অ্যাডভান্টেজ আছে, ওয়্যারটার কোয়ালিটি অনেক ভালো, বাট ওই যে ডিসঅ্যাডভান্টেজ একটাই, উইন্ডোজ 7-এর উইন্ডোজ কি দেওয়া আর বাংলা লেখা দেওয়া, আর লেখাগুলো অনেক অস্পষ্ট আর লো কোয়ালিটির, এই 3টা। সো যদি কিবোর্ডটা বাজারে রিলঞ্চ করে নতুন ভার্সন, কিবোর্ডের যারা ওনার কোম্পানি মেবি টেক, তাদেরকে অবশ্যই রিকমেন্ড করব। এটা যদিও পেইড প্রমোশন না, আমি নিজেই কিবোর্ডটা কিনে রিভিউ করতেছি। এখানে উইন্ডোজ 10/11-এর উইন্ডোজ কিতে একটা লোগো লাগাইতে হবে, আর গেমিং কিবোর্ডে বাংলা লেখা না থাকাটাই বেশি মানায় আমার। বলিয়েন না যে আমি এবার কি জানি বলে দেশদ্রোহী বা অন্য কিছু, বাংলাকে ভালোবাসি না, বাংলাকে অবশ্যই ভালোবাসি, বাট গেমিং কিবোর্ডে বাংলা লেখা থাকলে কেমন যেন অদ্ভুত দেখায়। মানে গেমিং কিবোর্ডে আমরা বাংলার সাথে গেমাররা সাধারণত
অভ্যস্ত না। বাট ভালো লাগলো, বাংলা লিখতে এখন সুবিধা হবে। সো আজকে এইটুকুই। অনেক কষ্ট করে কোভিডের মধ্যেও আমি কোভিড পজিটিভ হয়ে ভিডিও বানালাম। লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। থ্যাংক ইউ।